আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আমরা পাস্তা বানাবো অ্যান্ড আমার এই রেসিপিটা দেখে আপনারা অনেক ইজিলি বানাইতে পারবেন বাসায়। আমি ট্রাই করব অনেক সিম্পলি দেখানোর জন্য আপনাদেরকে। সো চলেন আপনারা ইনগ্রিডিয়েন্টসগুলো জেনে নিই। Ingredients: pasta sauce, onion, garlic, salt, oil, black pepper, optional, chicken or vegetable. Now আমরা পাস্তাগুলো বয়েল করব about 7 to 8 মিনিটের জন্য সল্ট ওয়াটারের মধ্যে। সো যেহেতু পাস্তাটা রেডি হচ্ছে তার মাঝে দিয়ে আমরা বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করে ফেলবো। এখন আমি রসুনগুলো কেটে ফেলবো। তার মাঝে আমরা রেডি করে নিয়ে নিলাম রেড সস ওর পাস্তা সস, বয়েলড চিকেন and black pepper, chopped কিছু garlics, onions and last ingredient oil. এখন আমরা স্টোভে চলে যাব। স্টোভটা অন করে দেন প্যান বসাবো। তারপর প্যানটা যখন গরম হবে অয়েল দেব অ্যান্ড লুকস লাইক আমি সাথে সাথে দিয়ে দিছি, বাট অ্যাকচুয়ালি আমি ওয়েট করছি। তারপর আমরা অনিয়ন দিয়ে দেব। অনিয়নগুলা একটু জাস্ট বেশি হতে হবে না, একটু হওয়ার পরে আমরা রসুনগুলা দিয়ে দেব। নাড়াচাড়ি করতে হবে, না হয়তো পুড়ে যাবে ওর লেগে যাবে। তারপর আমরা এখানে ব্ল্যাক পেপার অ্যান্ড চিকেন মশলা দিয়ে দেবো। অ্যান্ড চিকেন মশলা অ্যাকচুয়ালি অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, ইটস ফাইন, বাট টেস্টের জন্য আমি এখানে এটা দিয়েছি। একটু নাড়াচাড়ি করতেই হবে, না হয়তো এটা লেগে যাবে, পুড়ে যাবে। এই যে দেখেন কতটুকু হওয়ার পরেই আমি বয়েলড চিকেনগুলা দিয়ে দিলাম। আমার চিকেনগুলো জাস্ট সল্ট ওয়াটার মধ্যেই বয়েল করা। অ্যান্ড আপনারা যদি চান যে ইভেন বয়েলড চিকেনগুলো আরেকটু ভাজবেন, তাহলে আপনারা চিকেনগুলো সেপারেটলি অয়েলে ভাজাটাই ঠিক হবে। অ্যান্ড দেখতেই পারতেছেন আমি এগুলো একসাথেই বেজে নিলাম সিন্স চিকেনগুলো অলরেডি বয়েলড করা। তারপর আমরা দেখতে গেলাম পাস্তাগুলো কতটুকু বয়েলড হয়ে গেল। 8 মিনিট পরে আমি পাস্তাগুলো স্ট্রেন করে নেব। দেখেন আমার চিকেনগুলো কতটুকু হয়ে গেল। তারপর আপনারা পাস্তা সসটা মিক্স করে দেবেন। অ্যাকচুয়ালি আমি এখানে রেড সসটা দিয়ে দেন ভালো করে মিক্স করে ভালো করে নাড়াচাড়ি করে তারপরেই পাস্তা সসটা অ্যাড করে দিয়েছি। দেখতে পারেন দুইটা সস আমি মিক্স করে নিয়ে নিলাম এখানে। তারপর চিকেনগুলোর সাথে ভালো করে মিক্স করতে হবে। তারপর দুইটা সস ভালো করে মিক্স হওয়ার জন্য সব কিছুর সাথে আমি একটু নাড়াচাড়ি করলাম, করে তারপরে ভালো করে মিক্স হওয়ার পরে টেস্টটা একটু ভালো হবে যদি সসটা মিক্স হয়ে সব কিছুর সাথে ভালো করে ভাজা হয়। দেখতে পারতেছেন আমার সসের অ্যামাউন্টটা কতটুকু। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, একটু কম দিতে পারেন, ইটস আপ টু ইউ। এখন আমি স্ট্রেন করা পাস্তাগুলো দিয়ে দিলাম অ্যান্ড আপনারা ভালো করে মিক্স করে ফেলবেন। আমি দেখতেই পারতেছেন এগুলো মিক্স করতেছি স্লোলি যেন সাইডে পড়ে না যায়, যেহেতু আমি অনেকগুলো করে ফেললাম আমার ফ্যামিলির জন্য। সো ভালো করে
এগুলো যেন সব কিছুর সাথে ভালো করে মিক্স হয়। তারপরে একটু কুক হওয়ার পরে আমি সাইডে প্লেটে নিয়ে নিলাম। দেখতে পারতেছেন দুই সাইড। এখানে আমি এক সাইডে উইথ চিজ নিয়ে নিলাম অ্যান্ড আনাদার সাইডে উইথাউট চিজ। আমার অনেক পছন্দ চিজ দিয়ে খাওয়াটা, আপনারাও চাইলে ট্রাই করে নিতে পারেন। It's very delicious, and thank you for watching my video and stay tuned for more videos.